নমস্কার, আমি জি বাংলা সারেগামাপা এবং স্টার জলসা সুপার সিঙ্গারের অনিন্দিতা চন্দ এবং আমি আসছি আগামী 3রা এপ্রিল 2025 বাওয়ালি মোড় আমরা সবাই এর পরিচালনায় দাওয়াতে ঈদ মোবারক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করতে। আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করবার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ দেব ক্লাবের সম্পাদক তথা দক্ষিণ 24 পরগনা জেলার পরিষদের সদস্য শেখ বাপি বাবুকে এবং বিশেষভাবে ধন্যবাদ দেব বিটস অ্যান্ড টিউনস মিউজিক্যাল ইভেন্টের মিস্টার এম দেবাশিসকে। তাহলে বন্ধুরা, সবার সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে গানে গানে। থ্যাংক ইউ সো মাচ।